একি দিদা, তুমি এই ভারী ব্যাগটা বহন করছো কেন? দাও দাও, আমাকে ব্যাগটা দাও। আমি এই ব্যাগটা তোমার বাসায় পৌঁছে দিচ্ছি। আহারে টুনটুন সোনা, তুই কোথা থেকে ছুটে এলি আমাকে সাহায্য করতে বলতো? তুই যখন বললি তবে নে, ব্যাগটা আমার বাসায় দিয়ে আয়। তুই সত্যি অনেক ভালো রে। হয়েছে হয়েছে, আমাকে আর আমার প্রশংসা করতে হবে না। এবার চলো তো। এরপর টুনটুন ব্যাগটা মাথায় করে নিয়ে গিয়ে সুখীপাড়ার বাসায় পৌঁছে দেয়। এভাবেই টুনটুন বনের পাখিদের সাহায্য করত। একদিন টুনটুন বনে দানা খুঁজছিল। তখনই সে দেখে একটা নীল পাখি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। এরপর টুনটুন সেই ছোট্ট নীল পাখিটার কাছে যায়। সে কি ছোট্ট নীলজানা হয়েছে তোমার? তুমি এভাবে এখানে বসে কাঁদছো কেন? আর তোমার শরীর এমন নীল রঙের কেন গো? বলো না। আসলে আমি এক জাদুই পাখি, তাই তো আমার শরীর এমন নীল রঙের হয়েছে। আসলে এক রাক্ষসী শয়তান ঈগল আমার মাকে ধরে নিয়ে গিয়ে ওর গুহায় বন্দি করে রেখেছে। তাই আমি আমার মায়ের জন্য এভাবে কাঁদছি। না জানি এতক্ষণে ও আমার মাকে খেয়ে ফেলেছে। ও, এবার বুঝতে পারলাম ব্যাপারটা। তবে তুমি ভেবো না, আমি তোমায় সাহায্য করব। আচ্ছা, ওই শয়তান রাক্ষসীগুলোকে কি মারার কোনো উপায় নেই? ওকে না মারলে তো তোমার মাকে বাঁচাতেই পারবো না আমি। আছে আছে, একটা উপায় আছে। আর তা হলো ওই শয়তান ঈগলের প্রাণ ভোমরা। আর ওই প্রাণ ভোমরা আছে ঈগলের গুহার পাশেই একটা গাছে। সেই গাছে ধরা আছে অনেক রং বেরঙের জুতা। আর মাঝে যেই লাল জুতাটা আছে, সেই জুতাতে আছে ঈগলের প্রাণ ভোমরা। কিন্তু সেই লাল জুতাটাকে পাহারা দেয় একটা বড় বিষাক্ত সাপ। ও, বুঝেছি। আর সেই সাপের জন্যই তুমি সেই লাল জুতাটা নিতে পারছো না, তাই তো? তবে তুমি ভেবো না, আমি নিশ্চয়ই একটা ব্যবস্থা করব। এখন তুমি আর কেঁদো না, বুঝলে? আমার ঠিকানাটা দাও তো, আমি ওই গুহায় যাব। এরপর টুনটুন ঠিকানা নিয়ে সেখান থেকে ওই গুহার উদ্দেশ্যে রওনা দেয়। আর অনেক পথ পাড়ি দেওয়ার পর একটা গাছের নিচে ক্লান্ত হয়ে ভাবতে থাকে। আচ্ছা, আমি তো নীলছানাকে কথা দিয়ে এলাম যে আমি ওর মাকে ফিরিয়ে দেব, কিন্তু কি করে সেটাই তো ভেবে পাচ্ছি না। হ্যাঁ, পেয়েছি বুদ্ধি। আমার এই বুদ্ধিতেই মনে হয় কাজ হয়ে যাবে। এবার আমি বুদ্ধি করে সব দেব। এই কথা বলে টুনটুন তাড়াতাড়ি করে কিছু ফল জোগাড় করে আর সেই ফলগুলো নিয়ে ঈগলের গুহায় যায়। আর টুনটুনকে দেখে ঈগল বলে, কে তুই? আর আমার এই গুহায় এসেছিস কেন? তবে কি তুই আমার হাতে মরতে এসেছিস? সে কি মামা, তুমি আমায় চিনতে পারছো না? হাই হাই, এটা কোনো কথা বলে তুমি? তুমি নিজের ভাগ্নিকেই চিনতে পারছো না? আমি তোমার জন্য কত দূর থেকে ফল নিয়ে এলাম, আর তুমি কিনা বলছো আমি এখানে মরতে এসেছি? মামা, মামা মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তুই আমার জন্য কিসের ফল নিয়ে এসেছিস? কি ব্যাপার, কিছু তো বল। দাঁড়াও দাঁড়াও, আমি তোমায় সবটা বুঝিয়ে বলছি মামা। আসলে তুমি যখন অনেক ছোট ছিলে না, তোমাকে নিয়ে মা ঘুরতে বেরিয়েছিল, কিন্তু কোথায় যেন তুমি হারিয়ে যাও। তারপর তোমাকে না আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু মা একদিন আমাকে তোমার ছবি দেখিয়েছিল আর বলেছিল এটাই তো মামার ছবি। কিন্তু মা মারা যাবার পর থেকে আমি আমার আত্মীয়দের অনেক খুঁজেছি, কিন্তু পাইনি। অবশেষে একটা সুখী দিদা আমাকে তোমার সন্ধান দিল, তাই আমি তোমার কাছে এসেছি মামা। মামা, আমি তোমার ভাগ্নি হই গো, ভাগ্নি। তাই তো তোমার জন্য আমি তোমার পছন্দের ফল নিয়ে এলাম। বলো, আমি যদি তোমার ভাগ্নি না হতাম তাহলে কি আমি এখানে আসতাম বলো, আর তোমার জন্য ফল নিয়ে আসতাম? আমার কি মৃত্যুর ভয় নেই? তোমার ভাগ্নি বলেই তো আমি তোমার কাছে এলাম। এভাবে টুনটুন অনেক মিথ্যে কথা ঈগলকে বলে। আর ঈগল টুনটুনের দেওয়া পরিচয় নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়। মামা, ও মামা, ভাবছো তুমি তুমি কি আমাকে চিনতে পারছো না? তাহলে এত কষ্ট করে পরিচয়গুলো দিয়ে
আমার কি লাভ হলো বলো? তুমি আমার কথা বিশ্বাস করছো না তো? টুনটুনের এমন কান্না শুনে ঈগলের মনে অনেক মায়া হয়। কাঁদিস না টুনটুন, কাঁদিস না। আসলে আমার আগের কোনো কথাই মনে নেই তো, তাই আমি তোকে চিনতে পারছি না। ঠিক আছে, তুই আয় মা, আমার কাছে আয়। কি সুন্দর আমার ভাগ্নিটা। মারে, আজ থেকে তুই এই মামার কাছেই থাকবি, কেমন? মামা, এখন সত্যি আমার অনেক ভালো লাগছে জানো, আমার লক্ষ্মী মামা। এরপর থেকে টুনটুন ঈগলের সাথেই থাকতে শুরু করে, আর আস্তে আস্তে ঈগলের বিশ্বাস অর্জন করে, আর ঈগলও টুনটুনকে অনেক ভালোবাসতে শুরু করে। সে কি মামা, তাকে এতগুলো জুতো ধরে আছে কেন? আবার জুতোকে দেখতে সাপও পাহারা দিচ্ছে। আমি তো এসবে কিছুই বুঝতে পারছি না। গাছে কত রং বেরঙের ফল ধরে, আর এই গাছে কিনা জুতা ধরেছে। কি আশ্চর্য ঘটনা, গাছে জুতা ধরে আছে। সেসব তোকে বুঝতে হবে না, চল গুহার ভেতরে চল। আর বাহিরে তোকে খেলতে হবে না। আর ওই সাপকে আমি ওখানেই রেখেছি, ওই জুতাকে পাহারা দেওয়ার জন্য। কিন্তু মামা, আমি যদি এখান থেকে জুতা নেই, তাহলে তো ওই সাপটা আমাকে কামড় দিবে। ও মামা, বলো না। না না, তুই বলে ওই জুতার কাছে হাত দিস না, তবে তোকে ওই সাপ দংশন করবে। তবে তুই তো আমার কলিজার ভাগ্নি হো। দাঁড়া, আমি সাপের সাথে একটু কথা বলছি। সাপ, এটা আমার ভাগ্নি। ও যদি এসব জুতায় হাত দেয়, তবে কিন্তু একদম ওকে কামড় দিবি না। একদম তোর বিষাক্ত ছোবল দিয়ে আমার মারবি না, বুঝেছিস? আমি বলে দিয়েছি টুনটুন, এখন আর ও তোকে দংশন করবে না। এবার চল তো মা, ঘরে চল। এরপর ঈগল টুনটুনকে নিয়ে গুহায় চলে যায়, আর টুনটুনও মনে মনে অনেক হাসতে থাকে। এরপর পরের দিন যখন ঈগল ঘুমাচ্ছিল, তখন টুনটুন চুপি চুপি জুতার কাছে যায়, আর পাহারাদার সাপের সামনে থেকে লাল জুতাটা নেয়। কিন্তু ঈগলের কথা মতো সাপ টুনটুনকে একটুও দংশন করে না। যাক, অবশেষে আমার পরিকল্পনা পূর্ণ হলো। এবার শুধু একে নষ্ট করার পালা। এরপর টুনটুন ঈগলের প্রাণ ভোমরা থাকা লাল জুতাটা নষ্ট করে দেয়, আর সাথে সাথেই ঘুমিয়ে থাকা ঈগল মারা যায়। তখন টুনটুন গুহার ভিতরে এক কোণে বেঁধে থাকা নীল ছানার মাকে মুক্ত করে কাছে নিয়ে যায়। তোমাকে অনেক ধন্যবাদ টুনটুন, আমার মাকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। দাঁড়াও, তার বিনিময়ে আমি তোমায় কিছু উপহার দিচ্ছি। একথা বলে নীল ছানা জাদু করে তার মুখ থেকে অনেকগুলো সোনার মোহর নিয়ে আসে, আর সেগুলো টুনটুনকে দেয়, আর সেখান থেকে চলে যায়। আর টুনটুন সেসব সোনার মোহর নিয়ে খুশি মনে বাসায় যায়। তা বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে আমাদের জানিয়ে দিও। আর হ্যাঁ, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।